এই শহর আমাদের কিছু মিথ্যে প্রান্তরে, এই অজানা ঠিকানা মাঝে বাঁচতে চাই। পাগল করে মন এই ব্যস্ত যানবাহন, যায় ফুরিয়ে শেষ আলো ক্ষীণ সান্ত্বনায়। এই শহর আমাদের কিছু মিথ্যে প্রান্তরে, এই অজানা ঠিকানা মাঝে বাঁচতে চায়। জেনেছি এই বোবা ক্লান্ত যেন হাসতে চায়। এই শহর আমাদের কিছু মিথ্যে ভাই হ্যাপি বার্থডে। আরে ভাই ওসব ছাড়, কবে খাওয়াবি বল? খাওয়ার চল, খাওয়াবি কবে? খাওয়াবি কবে? কিরে, এ কি এঠো প্লেটগুলো সরাতে পারিস না? এটা কি? হ্যাঁ তুই বস। বার্থডে কি লাউ খাওয়াবি নাকি? হ্যাঁ এই কিরা দে, কিরা দে, ঠিক কর এগুলো। এ টমেটো ছড়িয়ে রেখে দিয়েছে। কি গান ওই তো আমাকে শুরু করা 8 নম্বর দে দে। আরে তোর চেহারা অবস্থা কি? অমানুষের মতো লাগছে দেখি। গাড়ি বাড়ি কাট। কেমন আছিস? অনেকদিন পর দেখা। আরে টিয়া, এতদিন পর? এতদিন তুই কোথায় ছিলিস? কি করেছিস তুই নিজের অবস্থা? তুই তো কোনোদিন খোঁজ নিসনি। অ্যাটলিস্ট তুই আমাকে মনে তো রেখেছিস। তোকে ভুলবো এটা কোনোদিন হতে পারে? ছাড়, বাদ দে। আজকে তোর বার্থডে না? বার্থডে ছাড়, তুই চল, তোর সাথে আমার কথা আছে। আরে টিয়া রে, এ কি এতদিন পর? এইদিকে এইদিকে এইদিকে। তোরা আবার স্টার্ট করে দিয়েছিস? আরে কি করবো দেখ, ও মানুষটা কিছু খেতেও দেয় না। তোর একটু বস, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ তাড়াতাড়ি আন। তুই বস, তুই বস, তুই বস। কি রে, আমাদের তো ভুলেই গেছি এত বছর পর।
এই কোনটা কোনটা আবার কোনটা আবার কামড়া কামড়ি করিস না, এখানে 3টেই গ্লাস আছে, ঠিকঠাক করে নে। আর টিয়ার জন্য কিছু আনলি না? আরে ওর জন্য কফি বানিয়ে নিয়ে আসছি। কি রে এগুলো কি? আরে মানে ঠিক আছে, আমি সরিয়ে দিচ্ছি। কি অবস্থা করেছিস তুই নিজের? মদ ফদ খাচ্ছিস? তুই জানিস না কদিন আমার বুদ্ধি কি গেছে। কাকিমার খবরটা শুনে খুব খারাপ লেগেছে। শুধু কাকিমা নয়, আরো অনেক কিছু ঘটে গেছে আমার উপর দিয়ে। কি হয়েছে? মা মারা যাওয়ার পর থেকে আমাকে নিজের জিনিস নিজে করতে হয়েছে, যা আমি জীবনে কোনোদিন করিনি। কাজটা করা আমার কাছে তেমন কোনো বড় বিষয় ছিল না, কিন্তু একজনের জায়গা দখল করে কাজটা করা, তাতে যা কষ্ট সেটা যার হয়নি সেটা কেউ বুঝতে পারবে না। কি থেকে কি করবো কিছুই বুঝতে পারছিলাম না। সময় কাটানোটাই একমাত্র আমার উদ্দেশ্যই ছিল। বন্ধুদেরকে ফোন করতাম, কিন্তু তারা সবাই ব্যস্ত ছিল আমায় ছাড়া। ভেতরে ভেতরে মাঝে মাঝে নিজেকে খুব অপরাধী বলে মনে হতো। মাসি, তো তোমাকে যা বলেছিলাম, এই যে তোমার টাকাটা। কাজের মাসিক বাইরে দাঁড়িয়ে দিতাম, গানের সব সুরও যেন বিদায় নিচ্ছিল আমার কাছ থেকে। যা পারতাম নিজে থেকে রান্না করার চেষ্টা করতাম, আসলে অভ্যাস নেই তো তাই। যখন কেউ আমার খেয়াল নেয় না, তখন আমার নিজের প্রতি কেন যেন একটা অনীহা চলে এসেছিল। মাঝে এসে রাত্রিবেলা জল খেয়ে শুয়ে পড়তাম। देखो मेरी बात सुनो, ये जो पुलिस का काम होता है, ये बड़ा जिम्मेदारी वाला काम होता है, और इसके अंदर जान भी जा सकती है। একদিন রাতে আর ঘুম এলো না, যতই চেষ্টা করছিলাম ঘুম আর আসছিল না। ঘুমের ওষুধ তো মাসি কোথায় রেখে গেছে জানতাম না। হঠাৎ করেই ফোনে একটা রিং বেজে উঠল। কেন জানি না আমার মনে হলো ফোনটা আমার জন্যই ছিল। হ্যালো, আপনি কি ঘুমের ওষুধ খুঁজছেন? আপনি কে বলুন তো? কে বলছেন? আপনি কি ঘুমের ওষুধ খুঁজছেন? যদি খুঁজে থাকেন সেটা আলমারির দ্বিতীয় তাকে রয়েছে। আপনি কে বলুন, কে বলছেন? ও ঠিক যেখানে বললো ঠিক সেখানে ওষুধটা খুঁজে পেলাম। আমি নিজেই ভুলে গেছিলাম, কিন্তু ও কি করে জানলো?
আমি ওই নাম্বারে আবার কল ব্যাক করে দেখলাম, কিন্তু নাম্বারটা নন এক্সিস্টিং বলছিল। আমি কিছুই বুঝতে পারলাম না। আমি আমার বন্ধু আকাশকে ব্যাপারটা বললাম। কোথায় ভাই, নাম্বারটা দে তো, আমি দেখছি। আরে ইয়ার কি দিচ্ছিস, নন এক্সিস্ট বলছে তো। ও ফোন করে দেখলো নাম্বারটার কোনো অস্তিত্ব নেই, কিন্তু সেদিন সত্যি ফোনটা আমার কাছে এসেছিল। তাহলে তাহলে কি? আমার ফ্রি টাইমে আমি আবার ট্রাই করলাম, কিন্তু এইবার সত্যি ফোনটা লেগে গেল। কিন্তু বারবার হ্যালো হ্যালো বলাতেও উল্টো দিক থেকে কোনো কথা আসলো না। তারপর ফোনটা কেটে দিল, কিন্তু ফোনটা ধরেছিল ঠিক। কেন জানি না আমার মনে হচ্ছিল ও আমার সাথে কথা বলতে চাইছিল, কিন্তু তার সাহস খুঁজে পাচ্ছি। হ্যালো, তুমি? হ্যাঁ, কে বলো তো? মানে মানে বারবার ফোন করার কারণটা কি? হ্যাঁ, তোমার ফোন করে পাচ্ছি না, কিন্তু ব্যাপারটা বলো। তুমি কে? অ্যাটলিস্ট এটা তো বলো তুমি কে। ইয়ার কি মারছো নাকি আমার সাথে? আশ্চর্য কথা। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, নামটা বলো। ধ্যাৎ। আচ্ছা, নামটা বলতে হবে না, আমায় কি করেছো না অ্যাটলিস্ট এটা তো বলো। আচ্ছা আচ্ছা, বলতে হবে না, বলতে হবে না। থ্যাংক ইউ। ওর সাথে কথা বলার ঠিক পরেই আমার ফোনে একটা ফোন আসে। একটা নতুন মুভিতে গান গাওয়ার অফারও পাই। একটা মুহূর্তে যেন মনে হচ্ছিল সব যেন আবার ঠিক হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আমার থেকে বেশি আনন্দিত আর কেউ ছিল না। মনে হচ্ছে ঘরে যেন আবার লক্ষ্মী ফিরে এসছে। হ্যাঁ, তোমার মতলবটা কি আমি তো ঠিক বুঝতে পারছি না। কেন, মতলব ছাড়া বুঝি ফোন করতে পারি না? এরকম ফোন করে করে তুমি কি করে আমাকে ডিস্টার্ব করছো আমাকে? তুমি আমার ব্যাপারে জানোই বা কি করে, অ্যাটলিস্ট সেটা তো বলো। বলবো কেন? বাহ, বলবে না? আশ্চর্য। তাহলে আমি ফোন রেখে দিচ্ছি, বাই, ঠিক আছে? মেয়েটার ব্যাপারে কিছু না জেনেই তুই ওর সাথে কথা বলতে আরম্ভ করে দিলি? কে কোথায় থাকে কিছুই জানলি না? নামটা জেনেছিলাম, তবে এটা ছলনার আশ্রয়। আচ্ছা, অ্যাটলিস্ট নামটা বলবে না? আচ্ছা, নাম জেনে কি করবে বলো তো? তাহলে আমি তোমাকে কি নামে ডাকবো? প্রিয়া? হুম। তাহলে খেমতি? দূর, আমার নাম শ্রী? তার মানে তোমার নাম কি সৃজিতা? সৌমি? আমার নাম স্নেহা। তারপর থেকে রোজ ওর সাথে ফোনে কথা হতো। দিনে অন্তপক্ষে 3-4 বার ফোনে তো কথা হতোই, টানা 1-2 ঘন্টার কল। বেশ ভালো লাগতো ওর সাথে কথা বলতে, সময়টাও কেটে যেত। ও না আমার জীবনটাকে ঠিক আবার ঠিক পথে ফিরে নিয়ে এসেছিল। একদিন ওর দেওয়া অ্যাড্রেসে ওর বাড়িতেও চলে যাই।
কিন্তু গিয়ে কাউকে পাই না। আমি আমার মনকে বুঝে নিলাম, একদিন না একদিন আমার ভালো লাগবে ঠিক ছিল। তারপর থেকে হয়তো আর আমাকে একা থাকতে হবে না। তারপর আমি যাই ওই স্টুডিওতে যেখানে আমাকে গান করতে বলা হয়েছিল। তাড়িয়ে দেওয়া হয় আমাকে এইটা বলে ওরা নাকি আমার থেকে বেটার কাউকে পেয়ে গেছে। খুব ডিপ্রেশনে পড়ে গেছিলাম, আসলে অনেক আশা দেখে ফেলেছিলাম তো বোধহয় তাই। কাঁদবো না হাসবো কিছুই বুঝতে পারছিলাম না। আর ঠিক সেই সময়ই হ্যালো, কাল তোমার বার্থডে না? আমি কিন্তু তোমার জন্য একটা গিফট কিনেছি। হ্যাঁ কি? তুমি আমাকে আবার ফোন করেছো? কি হয়েছে? তোমাকে না কতবার বলেছি সব প্রবলেম ঠিক হয়ে যাবে। তুমি আমাকে এরকম মিথ্যা সান্ত্বনা দেবে না, ঠিক আছে? কি হয়েছে? আমার কি হয়েছে সেই খবর আমি তোমায় কেন দিতে যাবো? আশ্চর্য, আমি আবার সেই ভুল করে ফেললাম। আমার ভালোবাসার মানুষের সাথে পর্যন্ত আমি খারাপ ব্যবহার করলাম, যেটা আমি মায়ের সাথে করতাম। হয়তো এই কারণেই মাকে হারিয়েছিলাম। অ্যাটলিস্ট তাহলে নামটা জানতে পারলি। তার বলতে, তবে জানিস ও সবসময় যখনই ফোন করতো নিজের ব্যাপারে কিছু বলতো না, আমার ব্যাপারে জিজ্ঞাসা করতো আমি কি খেয়েছি কি পড়েছি, আর আমার ব্যাপারে ও সব জানতো। তুই একবার ভাবলি না ও কি করে নাম্বার পেলো তোর? তাতে আমার কিছু যায় আসে না। একদিন আমার ভালোবাসাকে আমি ঠিক খুঁজে পাবো, এটা আমার বিশ্বাস। আচ্ছা রাহুল, চল এবারে, নিচে সবাই ওয়েট করছে, তাড়াতাড়ি রেডি হয়ে যা। কেউ আছেন? রাহুল রয় আছেন? আরে তাহলে তুমি স্নেহা, তাই তো? তাহলে ফোন তুলছিলে না কেন? আর ফোনটা সুইচ অফই বা কেন? আমার ফোনটা হারিয়ে গেছে। আমি বেশি টাইম নেব না, আমি একটা গিফট এনেছি, সেটা নিয়েই চলে যাব। আমাকে ছেড়ে আর কোনোদিনও যাবে না, আমি এর একা থাকতে চাই না। কিরে, কি হয়েছে? আরে টিয়া, এই কি স্নেহা? এই স্নেহা। আচ্ছা সব তো বুঝলাম, কিন্তু নাম্বার কোথা থেকে পেলি তুই ওর? আমি 3 বছর ধরে পাচ্ছি না। রাহুলের বাড়িতে কাজ করতো কমলাদি, আমার মাসি হন। একদিন উনিই বললেন
রাহুল বাবুর ঘুমের ওষুধটা আলমারিতে রাখা আছে, বলা হয়নি, সেই থেকেই প্রথম ফোন করা। আমি একটা উপহার এনেছিলাম, কিন্তু হাত থেকে পড়ে ভেঙে গেছে। এ রাহুল, কোথায় যাচ্ছিস? তোমার গিফট ঠিকই আছে, পেয়ে গেছি আমি। কই দেখি। কি রে, আমিও একটা গিফট এনেছি, দেখবি না? চ নিচে চ। হ্যাঁ চল। আরে রাহুল, আমাদেরকে নিচে বসে কোথায় চলে গেলি? আমাদের তো খিদে ফিদেও পায় না। কি রে, কিছু খাবি না? এই তো চিপস কোল্ড ড্রিঙ্কস খেলি তোরা। এইসব চিপস কোল্ড ড্রিঙ্কে পেট ভরে নাকি? আমরা এখন বড় হয়ে গেছি। আরে কেক আছে তো। হ্যাঁ ভাই, চল চল হ্যাঁ, চল, কেক কেক আছে, চল চল কেক, চল কেক। চল চল চল। নে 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 নে। আরে আশ্চর্য, কি আরে করে হাত কাটবো? আছে তো, কাট না। আরে আস্তে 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 কর ভাই। আরে ভাই, এই মেয়েটা তো দারুণ তো কেকটা। ও স্নেহা, গার্লফ্রেন্ড নাকি? হ্যাপি বার্থডে। চল চল, কেকটা কাটা যাক। খুল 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 খুল। হ্যাঁ, টেপগুলো। বাবা কি দরকার ছিল টিয়া এসব আমার জন্য? সত্যি তোরা পারিসও বটে ভাই। এই, কাট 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 কাট। ওরে দেখ দেখ, এই নতুন দেয়ালের এই তারটা কেমন হয়েছে? এখানে তারটা লাগিয়ে দিবি, যাতে আমাদের সাউন্ড একটু ভালো হয়। ঠিক আছে, তুই টেনশন করিস না। কিরে ভাই, কি করছিস? আরে আকাশ, আয় আয়, আমরা সবাই এখানে আছি। কোথায়? কে? এই যে তিনজন বসে রয়েছে এখানে। আয় আয়, এই দেখ কই, না, দেখছি সবাই না তো আয়, চলে, কাউকে। চলে, চলে, চলে। আরে বলছি তো আয় না। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ। আসি আসি। টাটা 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 ভাই। কি রে, চলে গেলি? যা বাবা। ঠিক আছে, তোরা তোরা আছিস তো? দাঁড়া, তোর সাথে কথা বলছি, দাঁড়া। এই তুই বস। হ্যাঁ বস বস, দাঁড়া। হ্যাঁ দাঁড়া, তো বস, আমি খাবার নিয়ে আসি, ঠিক আছে? যাবি না, দাঁড়া দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, বস, আমি নিয়ে আসছি। এ আমি কি দেখলাম? মালটা কি সত্যি পাগল হয়ে গেল? আকাশের জন্য চিকেন আর তিনজনের জন্য মাংস নিয়ে যাবো। আচ্ছা, ওটা নিলাম না? হ্যাঁ ঠিক আছে। আবার আজকে একটা সাহায্যের গানে রেকর্ডিং হবে, এর থেকে এরপর অনেক ভালো করে গান করতে হবে। আমি অনেক ভালো গান গাইবো, আমি সে আগের মতো চলে যাবো। ঠিক আছে, আমি গাবো। এ ভাই, এটা কে রে? কিছু না ভাই, কিছু না। হ্যাঁ কিছু না কিছু না, চল। আচ্ছা আচ্ছা। নীল খামেতে লেখা তোর ভালোবাসার নাম, তোকে খুঁজতে গিয়ে আর কত হব আমি বদনাম, খুঁজে ফিরিনি সে রাতে কত শত, আজ আবার এই মন হারালাম, তোকে খুঁজতে গিয়ে আর কত আজ বদনাম কুড়ালাম, বলে দে
জ্বলছে আগুন বুকের মাঝে, জল আসে চোখের কোণায়। আজ হারিয়ে গেছি নিজের মাঝে এই ঝাপসা কামনা।